আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানেন আমি এসটিকে আইসি নিয়ে প্রচুর পরিমাণ কাজ করি, মানে টোটাল হোমস অডিও সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করি। এই যে এখানে আরেকটা হোম অডিওর জন্য এমপ্লিফায়ার রেডি করছি। আজকে একটু ভিন্ন রকম সার্কিট বোর্ড নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এসটিকেও না, কোনো আইসিও না, আজকে একটা ট্রানজিস্টর এমপ্লিফায়ার নিয়ে উপস্থিত হলাম। এই যে ট্রানজিস্টর এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটা নতুন কেবল তৈরি করা হলো, এটা টেস্ট করলাম। এটা জাস্ট সাউন্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করব এই জন্যই। আর এটা তৈরি করা হয়েছে হোম অডিওর জন্য। চলুন একটু সাউন্ড টেস্ট করি। এই যে আমার ফোন থেকে এই যে ইনপুট দেখতে পাচ্ছেন কিনা জানি না, দাঁড়ান। এই যে ইনপুট কেবল কানেক্ট করা আছে। আর এই দিক থেকে এই যে এটা হচ্ছে আমার 10 ইঞ্চি স্পিকার। এই যে 10 ইঞ্চি স্পিকার, এই স্পিকারটি এই যে কেবল 10 ইঞ্চি স্পিকারটি কানেক্ট করা আছে। বর্তমানে মিউজিক প্লে করি। বর্তমানে ইউটিউবে আছি, তো এখানে হচ্ছে আপনার ওই কপিরাইটের সমস্যা আছে, দাঁড়ান। এনসিএস এর একটা মিউজিক প্লে করছি। ও, কানেকশন পাইনি। এই যে এই হচ্ছে এটার বর্তমানে ছোট্ট সাউন্ড টেস্ট। রেকর্ডিংয়ে অতটা ভালো বোঝা সম্ভব না, কিন্তু যথেষ্ট সুন্দর সাউন্ড কোয়ালিটি, আমার কাছে খুব সুন্দর লেগেছে। নেক্সটে এটা নিয়ে একটা বড় সড়ো করে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।